দেখো আমার ক্ষেত থেকে তোলা এক চুপড়ি তাজা পালং শাক। হ্যালো এভরিওয়ান, আমার লাগানো সেই ধনেপাতা আর পালং শাকের ক্ষেত কত বড় হলো দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বিকেল মানে আমি এরকম একটা কফি নিয়ে চলে এসেছি ছাদে পায়চারি করতে। আর যে জামা কাপড়গুলো মেলা ছিল দুপুরে সেগুলো তুলেও নেব। এবারে দেখে নাও পালং শাকগুলো কত বড় হয়ে গেছে। এই যে শীষও ধরে গেছে। এবারে আমি পালং শাকগুলোকে একটু তুলে নিতে হবে, ফাঁকা করে দিতে হবে, তা না হলে মানে অনেকটা ছোট জায়গায় তো সেই কারণে মানে ভালো হবে না, বাকি যেগুলো আছে সেগুলো বাড়তে দেবে না। আর এই দেখো ধনেপাতা, দেখতে পাচ্ছ কিরকম জঙ্গল হয়ে গেছে। এটাও আমি তুলে নেব। প্রচুর ঘন হয়ে হয়েছে। এই দেখো আমার লাগানো সেই পালং শাক। এতে রাখি, এটা ভরে গেলে তারপর নিয়ে যাই। আজকে এক চুপড়ি তুলবো ভেবেছি, বেশি তুলবো না। ভীষণ ভালো হয়েছে পালং শাকগুলো। আর নিজের হাতে মাটি তৈরি করে সেখানে বীজ ফেলে দিনের পর দিন যত্ন করে এরকম তাজা, বিশেষ করে কোনো রকম সার ছাড়া, মানে সেই মাটি তৈরির সময় যেটুকু সার দিয়েছিলাম বা জৈব সারই ছিল সেগুলো, সেই সারেই এই গাছগুলো হয়েছে। নিয়মিত আমি জল দিয়েছি, পরিচর্যা করেছি, সেই জন্য এরকম সুন্দর তাজা হয়েছে জিনিসগুলো। তো এই শাক বলো সবজি বলো নিজের হাতে বানানোর যে একটা মজা, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা আছো এরকম নিজের হাতে চাষবাস করতে পছন্দ করো, কমেন্ট করে জানিও। আমার ছোটোবেলা থেকেই ভীষণ ভাল লাগে গাছ নিজের হাতে বসাতে, নিজের হাতে চাষ করতে, কারণ এর যে স্বাদ না সেটা অমূল্য, মানে সেটা বাজারে পয়সা দিয়ে সত্যিই কিনতে পাওয়া যায় না। ছোটোবেলায় প্রচুর গাছ লাগাতাম নিজে মাটি কুপিয়ে কোদাল দিয়ে, বাট এখানে সেই পরিসরটা আর পাই না। তাই এই ছোট্ট একটা প্রয়াস, ছাদের উপরে এরকম ছোট্ট একটা জায়গায় কিছু চাষবাসের চেষ্টা করেছি মাত্র। তোমাদের কাদের কাদের এরকম শখ পূরণের জন্য ছাদে এরকম ছোট্ট জায়গাতেও কি কি লাগিয়েছো কমেন্টে ছবি তুলে পাঠিও, আমারও ভীষণ ভালো লাগবে দেখতে পারলে। আর এই পালং শাক দিয়ে কালকে কি রান্না করা যায় একটু বলো তো, তোমরা যে সাজেশনটা দেবে সেটাই রান্না করব ভাবছি। আর খুব সাবধানে তুলতে হচ্ছে জানো তো পালং শাকটা, কারণ এর আশেপাশের গাছগুলো যাতে নষ্ট না হয় সেই দিকটাও একটু খেয়াল রাখতে হচ্ছে, তা না হলে বুঝতেই তো পারছো নিজের হাতে যেহেতু বানানো জিনিস। কেমন লাগলো তোমাদের এই ঘর কা খেতি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।